Assalamualaikum guys, this is another my new video. বাস্কেটে নিয়ে বেরিয়েছি বন্ধুরা জঙ্গলের ভিতরে। ওয়াও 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 বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এখানে অনেকগুলো সুন্দর করে সাজানো রয়েছে। কিছু টয় ভেহিকলস আমরা পেয়ে গিয়েছি বন্ধুরা দেখতেই পাচ্ছ, বাট সবগুলো টয়টা রয়েছে মাটি মাখানো। দিস ইজ মাটি টয়। আর এগুলোকে আমাদের প্রথমে ক্লিনিং করতে হবে, তারপর দেখতে পারবো এটার কী কালার রয়েছে এবং কী ভেহিকলস রয়েছে। বাট এটা একটি ট্রাক, কালারটি নিয়ে সুন্দর রয়েছে, কী কালার রয়েছে। ওয়াও, এটাকে আমরা প্রথমে বাস্কেটের ভিতরে ভরে নিব। ওয়াও, দিস ইজ হেলিকপ্টার। ওয়াও, রেসিং কার। ওয়াও ওয়াও, মোটর বাইক। ওয়াও, দিস ইজ মিক্সার ট্রাক। ওয়াও, দিস ইজ ট্যাঙ্ক। বন্ধুরা এগুলোকে ক্লিন করার পর আমরা বুঝতে পারবো ঠিক কী কালার রয়েছে। বাস্কেটের ভিতরে ভরে নেওয়ার পর আমরা চলে যাবো একটি ক্লিনিং স্পটে। ট্রাক। ওয়াও, দিস ইজ এসি বাস। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতের অবস্থা খুব কাহিল। আর সবগুলো টয় ভেহিকলসকে আমরা বাস্কেটের ভিতরে ভরে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এরপর চলে যাবো আমরা একটি ক্লিনিং স্পটে ক্লিন করার জন্য। সেখানে রয়েছে ওয়াটার পাম্প। আর তারপরে আমরা দেখতে পাবো এখানে কী কালার রয়েছে এবং কী ভেহিকলস রয়েছে। বাহ বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ওয়াটারটি ছেড়ে দিয়ে পাম্পটি ছেড়ে দিয়েছি। ওয়াও, ওয়াও বেকু। Wow, this is tank. Wow, truck. Wow, this is AC bus. Wow, nice truck. Wow, this is black color motorbike. Wow, helicopter. Wow, wow. Racing car. বাহ বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখানে খুব সুন্দর দেখতে, খুব চমৎকার কালারে কিছু টয় ভেহিকলস পেয়ে গিয়েছি। দেখতে খুব অসাধারণ রয়েছে দেখতে পাচ্ছ। আসসালামু আলাইকুম।